অনেক সময় আমরা আমাদের ফোনের হোম পেজে বিভিন্ন রকমের ওয়ালপেপার অ্যাড করে থাকি, বিভিন্ন অ্যাপস ইনস্টল করার মাধ্যমে রিংটোন ফন্ট ব্যবহার করে থাকি। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে কোনো অ্যাপস ইনস্টল না করে আপনার ফোন থেকেই ওয়ালপেপার রিংটোন ফন্ট ডাউনলোড করতে পারবেন। কীভাবে করবেন আজ আমি এটিই দেখাবো। তো আশা করছি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমরা চলে যাব সেটিংসে যাওয়ার পর আমরা আমাদের ফোনে খুঁজে বের করবো কোথায় ওয়ালপেপার নামে একটি অপশন আপনি লেখা দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন, তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হলে পর এখানে আপনি দেখতে পাবেন ওয়ালপেপার নামে একটি অপশন নিচে লেখা দেখতে পাবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির ডিজাইনের ওয়ালপেপার পেয়ে যাবেন। সাইটে দেখতে পাবেন রিংটোন নামে একটি অপশন, এখানে বিভিন্ন রিংটোন পেয়ে যাবেন, স্যাড, রোমান্টিক, তারপর হ্যাপি, বিভিন্ন রকমের রিংটোন। তারপর সাইডে দেখতে পাবেন ফন্ট নামে একটি অপশন, এখানে বিভিন্ন রকমের ফন্ট আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের লেখা, হাতের লেখা। আপনার ফোনে এই সমস্ত লেখা কিন্তু সেভ হয়ে যাবে। তারপর সাইডে থিম দেখতে পাবেন। আমাদের ফোনের হোম স্ক্রিনে যে ডিজাইনটি থাকে থিম, আপনি এখান থেকে থিমও ডাউনলোড করতে পারবেন। আজ আমি এই ভিডিওতে সম্পূর্ণই দেখাবো যে কোনটা কীভাবে ডাউনলোড করতে হয়। আমরা শুরুতেই থিম ডাউনলোড করে দেখাই। আপনার পছন্দের মতো একটি থিম সিলেক্ট করবেন। আপনি যদি তারপর মাঝখানে ক্লিক করে আপনি এরকম দেখতে পারবেন যে থিমটি যদি আপনি ডাউনলোড করেন তাহলে কীরকম দেখাবে আপনার ফোনে, সেটি এখানে দেখতে পারবেন। আর এই থিমটি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড আইকন একটি দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, থিমটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তারপর এখানে ওয়ালপেপার চলে আসি। ওয়ালপেপারে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ওয়ালপেপার বেছে নিন। এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু ওয়ালপেপার আপনি পেয়ে যাবেন। আপনার যেই ওয়ালপেপারটি পছন্দ হবে ওই ওয়ালপেপার উপরে আলতো করে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি অপশন দেখাবে যে এই ওয়ালপেপারটি ডাউনলোড করলে আপনার হোম স্ক্রিনে কীরকমভাবে শো করবে, কীরকম দেখাবে সেটি দেখাবে। তারপর এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখানে হোম স্ক্রিনে সেভ করতে পারবেন এই ওয়ালপেপারটি। এখন আপনাদের দেখায় যে কীভাবে রিংটোন ডাউনলোড করতে পারবেন। এই অ্যাপসের একটি সুবিধা যে আপনি এক অ্যাপস থেকে 4 রকমের জিনিস ডাউনলোড করতে পারছেন, তাও কোনো অ্যাপস ইনস্টল না করে। এখানে আপনি দেখবেন স্যাড, রোমান্টিক, হ্যাপি, বিভিন্ন রকমের। এখানে কিন্তু শুধুমাত্র রিংটোন পাবেন, কোনো মিউজিক পাবেন না, শুধু রিংটোন সাউন্ড থাকবে অনেক সুন্দর সুন্দর। আপনার যে পছন্দ রিংটোন শুধু ওখানে উপরে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে চাইলে কিন্তু এখানে শুনতেও পারবেন, আবার শোনার পর এখানে আই বাটনে ক্লিক করবেন। তারপর আপনি নোটিফিকেশন অ্যালার্মে সেট করতে পারবেন এই রিংটোনটি। তারপর এখানে সাইটে পেয়ে যাবেন আপনি ফন্ট নামে একটি অপশন, এখানে বিভিন্ন রকমের ডিজাইনের লেখা পেয়ে যাবেন। এই ফন্টগুলো আপনি যখন ডাউনলোড করবেন আপনার ফোনে যত রকমের লেখা রয়েছে আমাদের ওই অ্যাপসের নিচে লেখা থাকে, নাম লেখা থাকে, তারপর নোটিফিকেশন আমাদের মেসেজের মধ্যে লেখা থাকে, এখানে কিন্তু সব পাল্টে যাবে, এরকম লেখা হয়ে যাবে। আপনি যেই লেখা ডাউনলোড করবেন ওই লেখাটি আপনি এখানে পেয়ে যাবেন। এখানে ডাউনলোড করার জন্য এখানে আই বাটনে ক্লিক করবেন, অ্যাপসটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তারপর আপনি যদি সাইটে আসেন এখানে থেকে প্রোফাইল নামের একটি অপশন, এখানে আপনি থিম, তারপর ওয়ালপেপার, তারপর রিংটোন, আপনি যত রকমের ডাউনলোড করা আছে বা আপনার ফোনে যেগুলো দেওয়া রয়েছে আগের থেকেই ওইগুলো আপনি এখান থেকেই দেখতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে